আগুনের লেলিহান শিখায় পুড়ে ছাই হয়ে গেছে সবকিছু। গ্রাস করে নিচ্ছে বাড়িঘর, অফিস, আদালত, গাছপালা, সবকিছু। কয়েকদিনের দাবানলে যুক্তরাষ্ট্রের হাওয়াই অঙ্গরাজ্যের মাউই দ্বীপ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। দ্বীপটিতে এখন পর্যন্ত অর্ধ শতাধিক মানুষ নিহতের খবর মিলেছে। এখনও নিখোঁজ রয়েছে হাজারের বেশি বাসিন্দা। আটকা পড়েছেন অন্তত ৪,০০০ পর্যটক। হাওয়াইয়ের গভর্নর জানান, গেল মঙ্গলবার ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ায় প্রচণ্ড ঝোড়ো বাতাসের কারণে দাবানলের তীব্রতা বেড়ে যায়। সমুদ্রের তীরবর্তী লাহাইনা শহরেও এই দাবানল ছড়িয়ে পড়ে। ১২,০০০ বাসিন্দার দ্বীপটি অগ্নিকুণ্ডলিতে পরিণত হয়েছে। ছাই হয়ে গেছে ১৫০০-এর বেশি বসতবাড়ি। আগুন থেকে রক্ষা পেতে অনেকে সাগরে ঝাঁপ দিচ্ছেন। তাদেরকে হেলিকপ্টারের মাধ্যমে উদ্ধার করা হয়েছে। অনেককে পাঠানো হয়েছে আশ্রয় কেন্দ্রে, তবে সেখানেও পৌঁছে গেছে আগুনের তাপ। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেছে গোটা দ্বীপ। স্থানীয় জরুরি সেবা বিভাগ জানিয়েছে, নিহতের সংখ্যা আরও বাড়তে পারে। প্রাণহানি এড়াতে আশপাশের এলাকাগুলো থেকে বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয়েছে। বন্ধ করে দেওয়া হয়েছে সব ধরনের সড়ক পথ। জানানো হয়, বিপর্যয় শুরুর পর থেকে কয়েক বিলিয়ন ডলারের সম্পত্তি ধ্বংস হয়েছে। পরিস্থিতি মোকাবেলায় অঞ্চলটিতে মোতায়েন করা হয়েছে বিশেষ উদ্ধারকারী দল। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বৃহস্পতিবার এই দাবানলকে বড় ধরনের দুর্যোগ উল্লেখ করে দুর্গতদের জন্য কেন্দ্রীয়ভাবে ত্রাণ সহায়তার ঘোষণা করেছেন। স্থানীয় বাসিন্দারা বলছেন, তাদের অনেক সাহায্যের প্রয়োজন, কারণ দাবানলের ক্ষয়ক্ষতির প্রভাব কাটতে কয়েক বছর লেগে যেতে পারে। উনিশশো সালে যুক্তরাষ্ট্রের ৫০তম অঙ্গরাজ্য হিসেবে স্বীকৃতি পায় হাওয়াই। এর পরের বছর ১৯৬০ সালে সুনামির কবলে পড়েছিল দ্বীপ অঙ্গরাজ্যটি। সে বছর বিগ আইল্যান্ডে সুনামির তোড়ে ৬১ জন নিহত হয়। অমিত হাসান রবিন, কালবেলা ডেস্ক।